কি অবস্থা আশিক ভাই? শুনলাম নাকি আপনারা ভাইরাল বাইক নিয়ে আসছেন ভাই? জি ভাই, ভাইরাল বাইক নিয়ে আসছি অর্ধেক দামে। অর্ধেক দামে ভাই? অর্ধেক দামে। ভিউয়ার্স, আজকের ভিডিওতে কিন্তু আপনারা বিশাল কম দামে পেয়ে যাবেন। দাম কমে কিন্তু রেকর্ড করেছে প্রিন্স ওয়ার্ল্ড। তো ভাইরাল বাইকটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন অন দা স্ক্রিনে। তো ভাই এই বাইক কিনতে হলে কোথায় আসতে হবে? এই বাইক কিনতে হলে রিগেল র্যাপটর মোটরসাইকেলের অফিসিয়াল শোরুম প্রিন্স ওয়ার্ল্ডে আসতে হবে। আর ভিউয়ার্স, আপনাদের সুবিধার্থে শোরুমের ফুল অ্যাড্রেস এবং ফোন নাম্বার আমি আমার ভিডিওর স্ক্রিন এবং ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো ভিডিওটা না টেনে সুন্দরভাবে দেখতে থাকুন। তো আশিক ভাই, প্রথমে এই ভাইরাল বাইক দিয়ে শুরু করবেন? জি, প্রথমে ভাইরাল বাইক দিয়ে শুরু করি। ভিডিও স্টার্টিংটা সুন্দর হোক, তাহলে শেষটাও সুন্দর হবে। ভাই দেখতে পাচ্ছেন আমার সামনে যে বাইকটা রয়েছে সেটা হলো একটা ডার্ট বাইক। এটা অফ রোড কিং বলা চলে এবং অন রোডেও কিন্তু আপনি বাইক চালাতে পারবেন। এটা হলো এক্সেল বাইক। এটা কিন্তু বাংলাদেশ থেকে 1980 সাল থেকে কিন্তু বাংলাদেশের রোড কাঁপিয়ে আসছে। যারা আসলে একটু ডার্ট বাইক চান, একটু এক্সেল বাইক চান, যাদের ফ্যাসিনেশন একটু অন্যরকম, তারা কিন্তু এই অফ রোড এক্সেল ডার্ট বাইক দেখতে পারেন। এটা কিন্তু একমাত্র বাংলাদেশের মধ্যে সবচেয়ে কম প্রাইসে আপনি অর্ধেক দামে পেয়ে যাচ্ছেন। অর্ধেক দামে কেন বললাম? বাংলাদেশের যে কম্পিটিশনের বাজার, যেমন সুজুকি, কাওয়াসাকি, ইয়ামাহা নিয়ে এসছে, ওদের বাইকের প্রাইসগুলো কিন্তু অনেক বেশি। যারা আসলে সব বাইকরাই, সব ফ্যামিলির মানুষজনই কিন্তু একটা বাইক চালানোর প্রতি একটা থাকে, ভালোবাসা থাকে যে আমি একটা বাইক কিনবো। আর যদি হয় এক্সেলের কথা যদি আমরা চিন্তা করি বা যদি নাম মুখে উচ্চারণ করি, তাহলে কিন্তু আমাদের চোখে ভেসে আসে যে হোন্ডা 185 সিসি যে বাইক ছিল, আমার বাপদাদা যারা চালিয়েছে তাদের কিন্তু ওই বাইকগুলো ফ্যাসিনেশন ছিল। কিন্তু এখন কিন্তু 2023-এ আমরা নিয়ে এসেছি রুসি ভার্সন 7 2023-এর লিমিটেড এডিশন। এই বাইকটা কিন্তু আমাদের কাছে আছে দুইটা কালারে পেয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন হোয়াইট কালার এবং অ্যানাদার ব্ল্যাক কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। দুটি কালারই খুবই চমৎকার। হ্যাঁ, দুইটা কালার কিন্তু অ্যাভেলেবেল আছে। আর রুসি কিন্তু ভাই 150 সিসির বাইক। কেউ মনে করবেন না যে এটা 125 বা 185, এটা কিন্তু 150 সেগমেন্টের বাইক। আর অনেক ফিচার আছে। ফিচার যদি বলি ভিডিও প্রায় 1 ঘন্টার হয়ে যাবে। ইন শর্টে আমি বলে দেই, এটা কিন্তু 150 সিসির বাইক। তার পাশাপাশি কিন্তু এটা এয়ার কুলিং সিস্টেম আছে এবং এটার মধ্যে কিন্তু ইউএসডি সাসপেনশন ব্যবহার করা হয়েছে। তার পাশাপাশি এখানে কিন্তু আপনার 21 সিরিয়ালের কিন্তু রিম পেয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন রিমটা কিন্তু অনেক বড় এবং চাকার যে বিটগুলো আছে এগুলো কিন্তু অনেক কমফোর্টেবল এবং প্রিমিয়াম। আপনি অফ রোড এবং অন রোড দুইটা ভাবেই আপনি রাইড করতে পারবেন, সমস্যা হবে না। তার পাশাপাশি পিছনে কিন্তু 130 সেকশনের টায়ার আছে। 130 সেকশন এবং রিম সাইজ কিন্তু আপনার 18 সাইজের রিম ব্যবহার করা হয়েছে। সামনে এবং পিছনে দুইটাই কিন্তু আপনি ডাবল ডিস্ক পেয়ে যাচ্ছেন এবং 3mm এর ডিস্ক পাচ্ছেন। তার পাশাপাশি রাইডিং পজিশন, পিলিয়ন পজিশন সো মাচ কমফোর্টেবল তো আছেই। দেখতে পাচ্ছেন সিটটা কিন্তু অসাধারণ, রুশি ব্র্যান্ডিং করা আছে এখানে কিন্তু আপনি 2জন 3জন কিন্তু আপনি অনায়াসে বাইক রাইড করতে পারবেন। দেখতে পাচ্ছেন পিলিয়নের পাশেও কিন্তু লম্বা সিট প্রোভাইড করা হয়েছে। হ্যাঁ, এত পরিমাণ লম্বা ভাই। দেখতে পাচ্ছেন রাইডিং পজিশনটা, আপনি কিন্তু এখানে গ্র্যাব রেলের উপরেও কিন্তু বসতে পারবেন। হ্যাঁ, আর এটা কিন্তু আপনার ব্যালেন্স নিবে ভাই। দেখতে পাচ্ছেন যত ওয়েটই হোক না কেন আপনার সাপোর্ট পাবেন। আর এখানে কিন্তু আপনি গ্র্যাব রেল দেওয়া হয়েছে যাতে বসে পিলিয়ন ধরতে পারে, পিলিয়ন প্লাস আপনি পিছনে যাতে আপনি ব্যাক টেক নিতে পারেন, ক্যারি করতে পারেন, এই জন্যই। আর এখানে কিন্তু এক্সেল বাইকে কিন্তু ডিজিটাল মিটার থাকে না। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনি ডিজিটাল মিটারটা আমি একটু দেখিয়ে দিব। এটা এই বাইকের একটা আকর্ষণীয় ফিচার যেটা আসলে অন্যান্য এক্সেল বাইকে থাকে না। দেখতে পাচ্ছেন এটা কিন্তু ডিজিটাল ড্যাশবোর্ড মিটার কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। এখানে কিন্তু গিয়ার শিফটিং এর যে অপশনটা আছে এখানে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। ওডোমিটার, কিলোমিটার, আরপিএম, ওয়াটস থেকে শুরু করে সব কিন্তু আপনি এখানে পেয়ে যাচ্ছেন। টোটাল ফিচারটাই রয়েছে, সব ফিচার কিন্তু আপনি পাচ্ছেন। ভিউয়ার্স, বিগত দিনে আমরা যে এক্সেল বাইকগুলো দেখেছি সেখানে কিন্তু অ্যানালগ মিটার থাকে, বাট এখানে আপনারা ডিজিটাল মিটার পেয়ে যাবেন। না, যে মিটারে কিন্তু আপনারা সকল ইনফরমেশন পেয়ে যাচ্ছেন। স্পেশালি কিন্তু আপনারা গিয়ার ইন্ডিকেটরটা পেয়ে যাচ্ছেন, যেটা আপনার বাইকটা কততম গিয়ার আছে যেটা সহায়তা করে থাকবে। হ্যাঁ, আর হ্যান্ডেলবার কিন্তু উঁচু। তার পাশাপাশি দুইটা লুকিং গ্লাস পাবেন। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছেন হ্যান্ডেলকে এবং আপনার লিভারগুলোকে গার্ড করার জন্য কিন্তু, আর যাতে আপনার বাইকটা আরো এগ্রেসিভ লাগে, এখানে কিন্তু আপনার হ্যান্ডেল গার্ডও কিন্তু আপনি অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। টোটালি মানে লুকস এ প্রিমিয়াম। হ্যাঁ, অসাধারণ একটা বাইক দেখতে পাচ্ছেন। আর ফ্রেন্ডলি বাজেট হলো সবচেয়ে বড় একটা বিষয়। আর এই বাইকটার প্রাইস কিন্তু অনেক চিপে নিয়ে এসেছি আমরা ফিলিপাইন থেকে। আর এটার বর্তমান প্রাইস হলো 2,20,000 টাকা। 2,20,000 টাকা থেকে ফ্ল্যাট 10,000 টাকা ডিসকাউন্ট অফারে আপনি পেয়ে যাচ্ছেন অনলি 2,10,000 টাকায়। 2,10,000। আর ভাই ভিডিও দেখে আসলে তাদের জন্য কি থাকবে? তাদের জন্য স্পেশাল গিফট আইটেম আছে, ওইটা আমরা বলবো না। যারা চলে আসবেন তখন ফিজিক্যালি আমরা দেখিয়ে দিব। ভিউয়ার্স, যারা মূলত ভিডিও দেখে আসবেন, ইসরাফিল ওয়ার্ল্ড চ্যানেলের নাম বললে কিন্তু আপনারা হিউজ পরিমাণ ডিসকাউন্ট এবং গিফট আইটেম পেয়ে যাবেন। ভাইয়া এরপরের চমক কি থাকছে? এরপরে চমক ভাইয়া, যারা একটু ফ্রেন্ডলি বাজেটের মধ্যে বাইক চাচ্ছেন, যাদের বাজেটটা একটু কম কিন্তু R15 এর এবং gsxr এর আপনার ফিল নিতে যাচ্ছেন, তাদের জন্য কিন্তু এই বাইকটা দেখতে পাচ্ছেন। আমি কিন্তু নিয়ে আসছি রিগেল র্যাপটর লেক্স মোটোহক R9।
যেটা আসলে বাজ পাখি বলা চলে, এটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা 165 সিসি 6 স্পিড গিয়ার, ওয়াটার কুলিং রেডিয়েটর সিস্টেম, আপস এন্ড ডাউন সাসপেনশন, ডাবল ডিস্ক এবং সিবিএস ব্রেকিং সিস্টেম কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। মানে বলা চলে যে কম দামে স্বপ্ন পূরণ। হ্যাঁ, সব কম দামে স্বপ্ন পূরণ এবং সব ফিচার কিন্তু আপনি পাচ্ছেন, সকল ফিচার ইনক্লুড রয়েছে। হ্যাঁ হ্যাঁ। আর লেক্স মোডে কিন্তু 4টা কালার ভ্যারিয়েশন আপনি দেখতে পাচ্ছেন। ব্ল্যাক কালার রয়েছে, রেড কালার রয়েছে, তারপর রেসিং ইয়েলো পাচ্ছেন এবং রেসিং ব্লু, 4টা কালার কিন্তু আপনি অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা কালারই কিন্তু ভিউয়ার্স দুর্দান্ত কালার, আপনাদের প্রত্যেকটা কালারই কিন্তু পছন্দ হবে। তো পছন্দ হওয়ার মতোই বাইক বলা চলে। যাদের বাজেট মূল্য 3 লক্ষ টাকার নিচে চাচ্ছেন যে ফিল নিতে R15 এর, তাদের জন্য বেস্ট একটা বাইক বলা চলে। এই বাইকটিতে আপনারা কিন্তু দুর্দান্ত ফিচার পেয়ে যাচ্ছেন। তো ভাই এই বাইকটির প্রাইসটা কত? এটার প্রাইস ভাই আপনার 2,70,000 টাকা, 20,000 টাকা অফিসিয়াল অফার আছে, 2,50,000 টাকা লেক্স মোটো হক R9 2023 এর মডেলটা পেয়ে যাচ্ছে। আর ভিডিও দেখে আসলে তো ডিসকাউন্ট থাকবে, স্পেশাল আরো অনার আছে। ভিউয়ার্স ভিডিও দেখে আসলে কিন্তু আপনাদের জন্য অনার থাকবে, ডিসকাউন্ট অর গিফট যে কোনো একটা কিছু পেয়েই যাবেন আপনারা কিন্তু এই শপ থেকে। তো যাদের বাজেট মূলত 2.5 লক্ষ টাকা, তাদের জন্য একটা বেস্ট বাইক। আসলে বেসিক্যালি আপনারা যদি চিন্তা করেন যে 2.5 লক্ষ টাকায় কিন্তু স্পোর্টস বাইক হয় না, বাট এখানে কিন্তু আপনি আপনার স্বপ্নটা পূরণ করতে পারছেন। কম দামে কিন্তু আপনারা এই সেরা বাইকটা পেয়ে যাচ্ছেন প্রিন্স ওয়ার্ল্ডে। এই বাইক থেকে কিন্তু আপনারা মাইলেজটাও দুর্দান্ত পেয়ে যাবেন। এভারেজ কিন্তু আপনারা পার লিটারে 45 কিন্তু মাইলেজ পেয়ে যাবেন। ওই স্পোর্টস বাইকে কিন্তু আপনার অন্য ব্র্যান্ডে যেখানে 30-35, বাট এখানে কিন্তু আপনার মাইলেজটাও দুর্দান্ত। তো আপনারা কিন্তু কম দামে স্বপ্ন পূরণ করতে পারবেন, ক্যাশেও কিন্তু আপনারা ভালো সাপোর্ট পাচ্ছেন, কম বাজেটে পেয়ে যাচ্ছেন এবং মাইলেজও কিন্তু আপনারা দুর্দান্ত পেয়ে যাচ্ছেন এই বাইকটিতে। আশিক ভাই এরপর কি আজব বাইক দেখাবেন নাকি ভাই? হ্যাঁ, এরপরে আজব বাইক দেখাবো, বাংলাদেশের মধ্যে দানব বাইক যেটাকে বলে। ঠিক আছে, 190 সেকশনের রেয়ার টায়ার, এত পরিমাণ মোটা ভাই, দেখেন 2 হাত দিয়ে কিন্তু ধরা যায় না। ভাই এটা কি প্লেনের টায়ার নাকি ট্রাকের টায়ার ভাই? প্লেনের টায়ার, ট্রাকের টায়ার দুইটাই বলতে পারেন ভাই, কারণ এত মোটা টায়ার তো আসলে বাইকের হয় না। কিন্তু একমাত্র আসলে হার্লে ডেভিডসনের আদলে কিন্তু এই বাইকটা মডিফিকেশন করা হয়েছে, রিগেল র্যাপটর থেকে কাস্টমাইজ করেছে। অনেক মোটা টায়ার, হ্যাঁ অনেক মোটা টায়ার, প্লাস এটা কিন্তু আরেকটা ভালো দিক আছে, দেখতে পাচ্ছেন এই যে এই সাইডে চলে আসেন ভাই, দেখেন সিঙ্গেল সুইং আপ, এক পাশে কিন্তু চেজেস নেই, পুরাই কিন্তু খালি, প্রায় খালি। হ্যাঁ পুরাই খালি, এবং অপর পাশে কিন্তু চেজেসটা রয়েছে এবং টুইন ওয়ান আন্ডারবেলি কিন্তু এক্সজস্ট রয়েছে ভাই, যেটা আসলে ইঞ্জিনের নিচ দিয়ে চলে আসছে। সকল ফিচার গুলাই আসলে বাইকের দুর্দান্ত বলা চলে। হ্যাঁ অসাধারণ, দূর থেকে মনে হবে আপনি হার্লে ডেভিডসন বাইক চালাচ্ছেন। যারা মূলত রাস্তা কাঁপাতে যাচ্ছে তাদের জন্য সেরা বাইক। হ্যাঁ, যারা আসলে রাস্তা কাঁপাতে যাচ্ছে, যারা আসলে 300 ফিটে শুক্রবারে গেলে, প্লাস আপনার যদি বেলি রোডে যান, তাহলে আসলে এটার দিকে তাকিয়ে থাকবে। বাইক নিয়ে বের হলেই তাকায় থাকবে, বাইক নিয়ে বের হলে আপনাকে তাকিয়ে থাকবে, এরকম একটা বিষয়, নতুন কিছু বলা চলে কিছু। আর ভাই এটা কিন্তু 165 সিসির বাইক, 6 গিয়ারের বাইক, তার পাশাপাশি ওয়াটার কুলিং রেডিয়েটর সিস্টেম আছে বাইকটাতে, এবং এটা হর্স পাওয়ার কিন্তু 20.4 PS, 12,000 RPM কিন্তু আপনার হিট করবে। তার পাশাপাশি এটা ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি 14.7 লিটার, মাইলেজ পেয়ে যাবেন 32 থেকে 35। এটাতে কিন্তু আপনি সামনে 100 সেকশনের টায়ার, পিছনে 190 সেকশনের টায়ার আছে, এবং ট্রিপল ডিস্ক এবং সিবিএস ব্রেকিং সিস্টেম থাকছেই। বাইকটাতে কিন্তু 3 বারের হ্যান্ডেল বার, ডিজিটাল ড্যাশবোর্ড সবই কিন্তু আছে। বাইকটা 5টা কালার ভ্যারিয়েশন আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন, রেড কালার পাবেন, ব্ল্যাক কালার পাবেন, ইয়েলো কালার, হোয়াইট কালার এবং স্কাই ব্লু কালারও কিন্তু পেয়ে যাবেন। আর প্রত্যেকটা কালারই পাওয়া যাবে, প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল পাবেন। এই বাইকটিতে বর্তমানে কি অফার রয়েছে ভাই? এইটাতে অফার আছে ভাই, ফ্ল্যাট 60,000 টাকা ডিসকাউন্ট অফার আছে। এটার এমআরপি 5 লক্ষ টাকা, 60,000 টাকা অফারে আপনি পেয়ে যাবেন অনলি 4,40,000 টাকায়। 4,40,000 কিন্তু ভিউয়ার্স আপনারা এই আজব বাইকটা পেয়ে যাচ্ছেন, যেটা মানে সব থেকে মোটা চাকা এই সারা মানে বাংলাদেশের মধ্যে আপনারা বলতে পারেন। 190 সেকশনের টায়ার কিন্তু অন্য কোনো ব্র্যান্ডে নাই, বাট এই বাইকটা কিন্তু আপনারা সব থেকে মোটা টায়ার পেয়ে যাচ্ছেন। ভাই প্রিন্স ওয়ার্ল্ডে নাকি শুনলাম ঘুমিয়ে ঘুমিয়ে বাইক রাইড করা যায়? হ্যাঁ ভাই, ঘুমিয়ে ঘুমিয়ে বাইক রাইড করতে পারবেন ভাই। দেখতে পাচ্ছেন আরামদায়ক বাইক বাংলাদেশের মধ্যে, যেটা আপনি একদম সোফায় যে বাসায় বসে আছেন, একদম এভাবে বসে বসে আপনি বাইক রাইড করতে পারবেন। কিন্তু ঘুমানো যাবে না, ঘুমালে তো দুর্ঘটনা ঘটবে ভাই, ঠিক আছে? ঘুমানো যাবে না, হ্যাঁ ঘুমানো যাবে না, অবশ্যই চোখ কান খোলা রাখতে হবে। আর এটা হলো ডেটোনা ভার্সন 4 2023 এর মডেল। এইটাকে বলে আরামদায়ক বাইক ভাই, এটাকে বলে আরামদায়ক বাইক, একমাত্র আরামদায়ক বাইক বলা চলে। ট্রিপল ডিস্কের সমন্বয়, ট্রিপল ডিস্ক, হ্যাঁ ট্রিপল ডিস্ক রয়েছে, সামনে ডাবল ডিস্ক, পিছনে সিঙ্গেল ডিস্ক, এবং সিবিএস ব্রেকিং সিস্টেম কিন্তু বাইকটাতে পাচ্ছেন। সামনে কিন্তু 90 সেকশনের টায়ার পাচ্ছেন এবং ডায়মন্ড কাটিং এর রিম পাচ্ছেন ভাই, দেখতে পাচ্ছেন। আসলে কিন্তু ডায়মন্ড কাটিং এর রিম সব বাইকে থাকে না, এটা কিন্তু স্পেশাল দেখেই কিন্তু ডায়মন্ড কাটিং এর রিম পাচ্ছেন। এবং তার পাশাপাশি ইউএসডি সাসপেনশন রয়েছে, 165 সিসি 5 স্পিড গিয়ার, ওয়াটার কুলিং রেডিয়েটর সিস্টেম, 20.4 PS, 12,000 RPM, কি নেই বাইকে, সবকিছুই আছে। হ্যাঁ, যেহেতু এটা ডাবল ইঞ্জিন, এবার বুঝেন ভাই হর্স পাওয়ারটা কতটুকু ডেলিভারি করবে আপনাকে। আর এই বাইকটা কিন্তু 2টা কালার ভ্যারিয়েশন আমাদের কাছে আছে, হোয়াইট কালার এবং ব্ল্যাক কালার।
আর এটা কিন্তু খুবই কমফোর্টেবল একটা বাইক। দেখতে পাচ্ছেন যেহেতু আপনার ক্লুজার বাইক, আপনার হ্যান্ডেলবার কিন্তু অনেক উঁচুই থাকে, আপনার সিটিং পজিশন থেকে কিন্তু খুব সহজে আপনি কমফোর্টেবল রাইড করতে পারবেন। আর এটা সাউন্ডটা একটু শুনিয়ে দিব, শুনিয়ে দেন ভাই সাউন্ড। টোটালি ভিউয়ার্স স্মুথলি কিন্তু সাউন্ড পাচ্ছেন আপনারা। ভাই মাথা নষ্ট করা সাউন্ড, মনে হবে যে আপনি হার্লি ডেভিডসন অথবা রয়্যাল এনফিল্ড রাইড করছেন। তো ভাই এই মাথা নষ্ট বাইকের প্রাইস কত? এই মাথা নষ্ট আরামদায়ক বাইকের প্রাইস হলো ভাই আপনার 4,80,000 টাকা। 60,000 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট আছে, আপনি পেয়ে যাবেন ফ্ল্যাট ডিসকাউন্টে 4,20,000 টাকা। 4,20,000? 4,20,000 টাকা। ভিডিও দেখে আসলে ডিসকাউন্ট থাকবে? হ্যাঁ, স্পেশাল অফার তো থাকবেই, কোনো সমস্যা নেই। ভাই এরপর নাকি শুনলাম আপনাদের কাছে সবচেয়ে রাজকীয় লম্বা বাইক আছে বাংলাদেশের? হ্যাঁ ভাই, রাজা বাচ্চাদের বাইক আছে আমাদের কাছেই কিন্তু পাবেন। দেখতে পাচ্ছেন বাংলাদেশের মধ্যে সবচেয়ে লম্বা বাইক, 8.5 ফিট লম্বা বাইক স্পাইডার ভার্সন 4 কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে দুইটা কালার ভ্যারিয়েন্টে, ব্লু কালার এবং ব্ল্যাক কালার। দুইটা কালারই কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। 8.5 ফিট লম্বা বাইক একমাত্র কিন্তু বাংলাদেশের প্রিন্স ওয়ার্ল্ডে অফিসিয়াল শোরুমে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন ভাই সামনে কিন্তু 90 সেকশন টায়ার, ডায়মন্ড কাটিং রিম এবং 320 mm ডাবল ডিস্ক ব্যবহার করা হয়েছে এবং পিছনে কিন্তু আপনার 160 সেকশনের টায়ার আছে, তারপরে 280 mm এর ডিস্ক রয়েছে এবং ডায়মন্ড কাটিং এর রিম এবং খুব কমফোর্ট ভাবে কিন্তু এটা ব্যাকরেস্ট দেওয়া আছে যাতে পিলিয়ন খুব কমফোর্ট ভাবে হেলান দিয়ে বসতে পারে। রাইডিং পজিশন কিন্তু অনেক কমফোর্টেবল। আর এই বাইকের একটা বিশেষত্ব হলো আপনার 8.5 ফিট লম্বা, অনেক লম্বা বাইক, চপার বাইক। আর এই ট্যাঙ্কির উপর দিয়ে যে ডিজাইন শেপটা এটা কিন্তু অসাধারণ ভাই। আর এটার যে মিটার কিন্তু আপনার ট্যাঙ্কির উপরেই, স্টার্টিং সিস্টেমটা কিন্তু দেখতে পাচ্ছেন ইগনিশন কি, এটাও কিন্তু ট্যাঙ্কির উপরে বেসিক্যালি। আর সামনে যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনি হিট সেন্সর মিটার এবং ফুয়েল সেন্সর মিটার কিন্তু আপনি অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। যদি আপনারা বলেন যে এত লম্বা এত ভারী বাইকগুলোতে কত কিলো মাইলেজ পাবো, আপনি পিল্ডার, ডেটোনা, স্পাইডারে মাইলেজ আপনি পেয়ে যাবেন 32 থেকে 35 অ্যাভেলেবেল আপনি পেয়ে যাবেন। অ্যাভেলেবেল মাইলেজ পাওয়া যাবে? অ্যাভেলেবেল মাইলেজ আপনি পেয়ে ভাই যাবেন। এই বাইকটির প্রাইসটা কত? এইটার প্রাইস ধারণা দেওয়ার আগে এটার সাউন্ড একটু শুনিয়ে দেই ভাই। বাইকগুলোর সাউন্ড কেমন লেগেছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। আর স্পাইডারের বর্তমান প্রাইস 4,80,000 টাকা থেকে 60,000 টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন স্পাইডার ভার্সন 4 23 এর মডেল 4,20,000 টাকা। 4,20,000 থেকে, হ্যাঁ 4,20,000 টাকায় ভিউয়ার্স আপনারা কিন্তু বাংলাদেশের একমাত্র লম্বা বাইকটা পেয়ে যাচ্ছেন, যারা রাজকীয় বাইক বলা চলে। এরপরের চমক থাকছে কি ভাই? এরপর চমক থাকবে একটা ফ্রেন্ডলি বাজারের মধ্যে ক্যাফে রেসার বাইক যারা চাচ্ছেন তাদের জন্য কিন্তু কান্ট্রিম্যান ক্যাফে রেসার রয়েছে। এটা কিন্তু 165 সিসি বাইক, তারপর ওয়াটার কুলিং রেডিয়েটর সিস্টেমের বাইক, অসাধারণ কিন্তু একটা ক্যাফে রেসার। এটা কিন্তু একটা কালার ভ্যারিয়েশন আমাদের কাছে আছে, প্রাইস পড়বে 2,54,000 টাকা। 2,54,000 টাকা থেকে 14,000 টাকা ফ্ল্যাট ক্যাশব্যাক অফারে আপনি পেয়ে যাচ্ছেন 2,40,000 টাকায়। 2,40,000 টাকা। আর যারা আপুরা ভাইয়ারা যাচ্ছেন একটা স্কুটি রাইড করবেন 125 সিসি থেকে শুরু করে 150, তাদের জন্য কিন্তু আমাদের কাছে সুখবর রয়েছে। দেখতে পাচ্ছেন ভোলেক্স প্রো, ভোলেক্স এবং মুগেন তিনটা স্কুটি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। যারা স্কুটি নিতে যাচ্ছেন প্রিন্সিপালটা কিন্তু স্কুটি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। স্কুটির প্রাইস জানতে অবশ্যই আমাদের নাম্বারে, কন্ট্যাক্ট নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করতে হবে, তাহলে আমরা স্কুটির ডিটেলসটা জানিয়ে দিব। আর আমাদের কাছে কিন্তু একটু আনকমন স্টাইলিশ বাইক রয়েছে, সেটা হলো রিগেল র্যাপটরের gtxl ভার্সন 5s লিমিটেড এডিশন। এটা কিন্তু দুইটা কালার ভ্যারিয়েশন আপনি পেয়ে যাবেন, রেড কালার এবং সিলভার কালার। এবং এটা কিন্তু 165 সিসি 6 স্পিড গিয়ার, ওয়াটার কুলিং রেডিয়েটর সিস্টেম, আপস এন্ড ডাউন সাসপেনশন, ট্রিপল ডিস্ক এবং ডুয়েল এবিএস এর বাইক। আর এটার প্রাইস পড়বে আপনার 3,80,000 টাকা। 3,80,000 টাকা থেকে 40,000 টাকা ডিসকাউন্ট অফারে আপনি পেয়ে যাচ্ছেন অনলি 3,40,000 টাকায়। আর এই বাইকে কিন্তু আরো 5,000 টাকা ডিসকাউন্ট রয়েছে শুধুমাত্র ইসরাফিল ভাইয়ের জন্য। ইসরাফিল ভাইয়ের কথা মেনশন করবেন যে ইসরাফিল ব্লগস থেকে এসেছেন, তাহলে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন gtxl 5s লিমিটেড এডিশন 3,35,000। 3,35,000 ভিউয়ার্স আপনারা কিন্তু ডুয়েল এবিএস বাইকটা পেয়ে যাচ্ছেন ট্রিপল ডিস্কের সমন্বয়ে। এরপর চমক কি ভাই? এরপর দেখাবো যারা নেকেড সেগমেন্টের স্পোর্টস বাইক পছন্দ করেন তাদের জন্য কিন্তু বাইক রয়েছে 165 সিসি নেকেড স্পোর্টস বাইক, যেটা আসলে ট্রিপল ডিস্ক ব্রেকিং সিস্টেম আছে এবং রিমোট কন্ট্রোলে কিন্তু আপনি বাইকটা অপারেট করতে পারবেন। আর এটার প্রাইস কিন্তু 2,55,000 টাকা। 15,000 টাকা 2,55,000 টাকা, 45,000 টাকা ফ্ল্যাট ক্যাশব্যাকে আপনি পেয়ে যাচ্ছেন 2,10,000 টাকায়। 2,10,000 টাকায়। ফ্রেন্ডলি বাজেটের মধ্যে 125 সিসি যাচ্ছেন তাদের জন্য কিন্তু বাইক রয়েছে, দেখতে পাচ্ছেন রেস এসআর 125। এটা কিন্তু আপনার 6 গিয়ারের বাইক, 125 সিসি। আর ইলেকট্রনিক ফুয়েল ইনজেকশন রয়েছে বাইকটাতে। আর দুইটা কালার ভ্যারিয়েশন আছে, হোয়াইট কালার এবং ব্ল্যাক কালার। তো ভাই এই বাইকটির প্রাইস কত? এটার প্রাইস পড়বে ভাই 1,70,000 টাকা। 25,000 টাকা ফ্ল্যাট ক্যাশব্যাক ডিসকাউন্ট আছে, পেয়ে যাচ্ছেন 1,45,000 টাকা। 1,45,000 টাকায় ভিউয়ার্স আপনারা কিন্তু 125 সিসির এই বাইকটা পেয়ে যাচ্ছেন, যার প্রতি লিটার তেলে কিন্তু আপনারা মাইলেজ পেয়ে যাবেন
দুর্দান্ত মাইলেজ, পার লিটারে কিন্তু আপনারা 45+ মাইলেজ পেয়ে যাবেন এই বাইক থেকে। ভাই এই ছিল মোটামুটি আপনাদের প্রত্যেকটা বাইকের আপডেট অফার প্রাইস। জি জি জি। ভিডিও শেষ করার আগে আপনাদের শপের অ্যাড্রেসটা বলে দিন। শপের অ্যাড্রেস হলো মগবাজার মোড়, রাজ্জাক প্লাজার অপোজিটে প্রথম আউটলেট এবং দ্বিতীয় আউটলেট মগবাজার ওয়ার্ল্ডস আরঙের শোরুমের অপোজিটে। প্রত্যেকটা শোরুমে আসলে কিন্তু আপনি আপনার পছন্দের বাইক, আনকমন বাইকগুলো পেয়ে যাবেন। যারা ঢাকাতে আছেন, ঢাকার আশেপাশে আছেন, রিকোয়েস্ট করবো চলে আসুন আমাদের শোরুমে, দেখে শুনে ভিজিট করে আপনি আপনার পছন্দের বাইকটি আপনি আপনার ঘরে তুলতে পারেন। আর যারা ঢাকাতে আসতে পারছেন না, শোরুমে ভিজিট করতে পারছেন না, তাদের জন্য রিকোয়েস্ট করেছে প্রত্যেকটা নাম্বারে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে, তাহলে হোয়াটসঅ্যাপ ইমোতে ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে বুকিং করে আপনি আপনার পছন্দের বাইক হোম ডেলিভারি নিতে পারেন। এসি পরিবহন সুন্দরবন এবং আমাদের পার্সোনাল পিকআপের মাধ্যমে বাংলাদেশের 64 জেলায় কিন্তু পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের। এই ছিল আজকের ভিডিও। যারা ভিডিওটা দেখেছেন অনেক অনেক অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যাতে নতুন লেটেস্ট ভিডিও আসলে খুব সহজে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। তবে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।